আজকে আমি একটা ওভেন রিপেয়ার করে দেখাবো যে ওভেনটিতে মূলত বোর্ডের সমস্যা। এটার পরবর্তীতে আমরা এটা লাগাবো। এটা দেখতে ভালো মনে হইতেছে, এর ভিতরে কিছু ক্লিপ আছে। এটা হলো বোথ সাইড টেপ, এখানে লাগানোর জন্য। এই বোর্ডে আমরা 3টে রিলে দেখতে পারতেছি। এখানে একটি ডায়াগ্রাম আছে, এর মধ্যে এটা হলো ডোর সুইচ, এটা হলো এসি ইনপুট, আর এটা হলো লাইট, তারপরে পিনটি হলো ফ্যান মোটর, আর এটা হলো আমাদের ম্যাগনেটন। তো চলুন এটা আমরা লাগিয়ে দেখি কি অবস্থা হয়, ঠিক মতো কাজ করে কিনা। প্রথমে আমরা কেবলটা এগুলো কেটে নিব, তারের কালার, কোন তারটা নেগেটিভ কোন তারটা পজিটিভ এটা দেখে নেওয়ার জন্য। এই কেবলটা মূলত টেম্পারেচার সেন্সর, আমাদের এটা লাগবে না, এটা এর জন্য আমি আলাদা রাখতেছি। এরপর এখানে যে কেবলটা দেখতেছি এটা আমাদের হলো সেন্সর, ডোর সেন্সর, যেটা ডোর সুইচ। দুটি কেবল মূলত গ্রিল করার জন্য যে হিটারটা থাকে ওই কয়েলের জন্য আর কি। এই কেবলটি মূলত আমাদের ফেজ লাইন। এটা হলো ওভেনের লাইন। এটা কানেকশনগুলো বুঝতে একটু সমস্যা হবে, আমি ভিডিও শেষে একটি ডায়াগ্রাম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পারতেছেন ফেজ একটা, দুইটা ফেজ, আর এখানে যে দুইটা দেখতেছেন এই দুটা হলো গ্রিল করার জন্য, এই দুটা আমাদের কোনো কাজ নেই। এখন আমরা এখানে দেখতে পারতেছি এটা ফেজ, এটা নিউট্রাল, এটাও নিউট্রাল। আর এখানে এটা দেখতে পারতেছেন এটা হলো ফ্যানের নিউট্রাল, আর এখানে যে দুইটা দেখতে পারতেছেন একটা হলো লাইটের নিউট্রাল আর একটা হলো টার্নিং মোটরের নিউট্রাল। আর এটা দেখতে পারতেছেন এটা হলো ওভেনের নিউট্রাল। আচ্ছা, এখন আমরা এটা দেখতে পাচ্ছি এটা হলো ডোর লক। এখানে কানেকশন যেটা আছে এই কানেকশন অনুযায়ী আমরা কানেক্টরগুলো সেট করব। প্রতিটা প্যাকেটের ভিতরে এগুলো দেওয়া থাকে, আমরা এটা দিয়ে এগুলো কানেক্ট করব।
এখানে দেখতেছেন কানেক্টর ঠিকমতো লাগতেছে না। যদি কানেক্টর ঠিকমতো না লাগে সেই ক্ষেত্রে আপনার সোল্ডার করতে পারেন। এখন আমার সন্দেহ কারণে আমি একটু চেক করে নিতেছি। এখানে দেখতে পাচ্ছেন কানেকশন ঠিক আছে। আমি সোল্ডার করব না, আপনারা চাইলে সোল্ডার করে নিতে পারেন।